গ্রিল করা যাবে, মুরগি করা যাবে, কেক, পুডিং, পিজ্জা, বার্গার টার্গার, আল্লাহ দুনিয়াতে যত রকম বেকিং এর কাজ আছে সব করতে পারবেন। প্রতিটা ওভেনের সাথে কিন্তু আমরা 4টা করে কেকের ডাইস ফ্রি, আনব্রেকেবল। ওরে বাবা, এটা একটা আছে টেম্পার গ্লাস। ওকে, আপনার যেমনে মনে চামনে দিতে পারবেন। 36 লিটার, এটা তো কিন্তু 4টা সুইচ পাবো। ওকে, এটা রেড কালার ফ্রেমটা, ভিতরে কিন্তু নন স্টিক। চিকেন করতে পারবো, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবো। 1 বছর যদি কোনো প্রবলেম হয় আপনি বাসা যায় ঠিক করে দেবেন। ভিউয়ার্স, যারা ওভেন কিনবেন বলে ভাবছেন, আজকে আপনাদের জন্য চমৎকার চমৎকার ওভেন নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা শাকিল বেকিং কর্নারে চলে আসছি, শাকিল ক্রোকারিজে। যারা কিন্তু বেকিং আইটেমের পাশাপাশি ওভেনও বিক্রি করে থাকেন, আজকে চমৎকার এই ওভেন নিয়ে শাকিল ভাই আমাদেরকে ভিডিওতে হেল্প করবেন। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। ভালো আছেন? এই তো ভাই, কি কি ওভেন আছে আজকে? আসলে আমরা বেকিং এর সমস্ত প্রোডাক্ট বিক্রি করি। আমাদের দোকানের নাম হলো শাকিল কুকারিজ এন্ড বেকিং কর্নার। আমরা শাকিল কুকারিজ নামে অনেকে চিনে। 133 নম্বর দোকান, নিউ মার্কেট সিটি কর্নার, বিশ্বাস বিল্ডার্স, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে। এটা নিচতলা 133 নম্বর দোকান। নাম্বারটা খেয়াল করবেন, আর নামটাও খেয়াল করবেন। সাইনবোর্ডটা দেখবেন শাকিল কুকারিজ এন্ড বেকিং কর্নার। ওকে, এই নাম্বারগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, না বুঝতে পারলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। বা যদি আপনি কিনতে চান দোকানে আসতে পারেন, বা আপনি অনলাইনে কিনতে সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হয়, কুরিয়ারে পাঠাই। যে কোনো প্রান্তে দিতে পারি। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, বাকি টাকা দিবেন। আচ্ছা, প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি সব ভিডিওতে বলে দিব, শুনে নেবেন। আর আজকে আমরা এমন একটা ওভেন নিয়ে আসছি যেটা হলো মিয়াকো পপুলার, যে এটা ডাবল ডোরের ওভেনগুলো, যেটা কনভেকশন ওভেন। গ্রিল করা যাবে, মুরগি করা যাবে, কেক, পুডিং, পিজ্জা, বার্গার টার্গার, আল্লাহ দুনিয়াতে যত রকম বেকিং এর কাজ আছে সব করতে পারবেন। এছাড়াও কিন্তু যমুনা গ্রুপের আপনার যমুনা গ্রিল মাইক্রো ওভেন, যেটাতেও কেক, পুডিং, বার্গার টার্গার, খাবার গরম, রান্না বাড়ি সব করতে পারবেন। আচ্ছা, এগুলা কিন্তু শুধু মাইক্রো না, এটা কনভেকশন মাইক্রো ওভেন। বেকিং এর কাজ দেখা আছে, ডিসপ্লেতে দেখেন লেখা আছে, কি কি লেখা আছে বা একটু পরে শোনান। ডিজিটাল কন্ট্রোল গ্রিল, তারপরে 95 হচ্ছে কুকিং ট্রিমার, কুকিং এন্ড সিগন্যাল, সবকিছুই কিন্তু এই একটা ফাংশনের ভিতরে অ্যাভেলেবল আছে। আচ্ছা, বাংলাদেশে যত রকম কাজ আছে, খাবারে যত রকম কাজ আছে সব করতে পারবো একটা ওভেনের মাঝখানে। ওকে, এবং প্রতিটা ওভেনের সাথে কিন্তু আমরা 4টা করে কেকের ডাইস ফ্রি। কেকের ডাইস ফ্রি দিয়ে দিচ্ছেন একদম 3 মাসের জন্য এটা। আচ্ছা, প্রত্যেকটা ওভেন মাইক্রো ওভেন করলেও পাবেন, ইলেকট্রিক গ্যাস ওভেন, কারণ এগুলাতে ইউজ করতে পারবেন। এগুলো কনভেকশন গ্রিল ওভেন যেটাকে বলে। আচ্ছা আচ্ছা। তো ভাই আমরা আসলে অনেকে বেকিং এর কাজটা বেশি করে, আমি একটু বেকিং এর কাজটা একটু প্রোডাক্টটা দেখাই। এখানে দেখেন ডাবল ডোরের। আচ্ছা, এটা হলো ডাবল ডোর, বুঝবেন, ভিতরে একটা বাইরে একটা, আনব্রেকেবল। ওরে বাবা, এত হাই কোয়ালিটি। এটা একটা আছে টেম্পার গ্লাস। ওকে, আপনার যেমনে মনে চামনে দিতে পারবেন। তো এটা হলো ডাবল ডোর, 3টা সাইজ, 25 লিটার, আরেকটা আছে 32 লিটার, আরেকটা হলো 38 লিটার। আচ্ছা, 3টা সাইজের। স্ট্যান্ডার্ড সাইজ হলো আপনার 25 বা 32, বড় ফ্যামিলি ইউজের জন্য। এটা হলো বড় সাইজেরটা, 38 লিটারটা। 38 লিটারটা 4টা সুইচ হয়। ওকে, 32 লিটারটা 3টা সুইচ হয়, এবং 25 লিটার। আচ্ছা, এখানে হচ্ছে টেম্পারেচার আছে, তারপর হচ্ছে ইসের কয়েল আছে, টাইম আছে, পাওয়ার আছে। হ্যাঁ, আচ্ছা আমি একটু এটা আপনি দেখাই আপনাদেরকে সিস্টেমটা কি কি থাকবে এটার ভিতরে। এখানে একটা আপনার গ্রিল বের করার জন্য একটা স্ট্যান্ড পাবেন, এটা যেটা মুরগি গ্রিল লাগানোর জন্য স্ট্যান্ড পাবেন। এটা একটা আপনার বেকিং এর থাকবে একটা নন স্টিক কুটিং করে একটা ট্রে থাকবে, পিজ্জা ট্রে বলতে পারেন, পিজ্জা ট্রে থাকবে, সাথে একটা চিমটা থাকবে এগুলো বের করার জন্য। আর প্রতিটা কিন্তু সিলভার কোটিং এ, দেখেন কখনো জং টং ধরে না। গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড পাবেন, ক্যাশ মেমো পাবেন। হ্যাঁ, ওকে, প্রতিটা প্রোডাক্টের সাথে পাবেন কিন্তু এটা, এবং সাথে কিন্তু 4টা ডাইসও একদম ফ্রি। এটার সাথে ফ্রি আছে। হ্যাঁ, প্রত্যেকটা ওভেনের সাথে এইগুলো পাবেন আপনারা, প্রতিটা ওভেনের সাথে পাবেন। ঠিক আছে, ওভেন কিনলেই পাবেন আপনারা এটা, যেটা কেক বানাইতে প্রয়োজন হয় এটা। ভাই এটা কিন্তু আমরা সাধারণত যে ওভেনগুলো বিক্রি করি তার চেয়ে কিন্তু ফাস্ট কাজ হয়। আর মিয়াকো একটা স্বনামধন্য প্রোডাক্ট, বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত কুকারিজ আইটেমের জন্য। যত কুকারিজ আইটেম আছে মিয়াকোর উপর কোনো প্রোডাক্ট হয় না বাংলাদেশে। তো এটা কিন্তু আমাদের কাছে কিন্তু বর্তমানে স্টকে আছে। অনেকে আছে দেখা যায় অনেকদিন পর ফোন দেন যাদের প্রয়োজন, কারণ এগুলো অল্প কিছু প্রোডাক্ট আসে, শেষ হয়ে যায়। আচ্ছা, আমাদের প্রোডাক্ট যতদিন থাকবে। আর আরেকটা জিনিস ভাই আমি জানি, এটা সত্য কিনা, মিয়াকোর প্রোডাক্ট নাকি দাম বাড়তেই থাকে। না, বাড়তেই থাকে। প্রোডাক্ট আসলে বাইরের প্রোডাক্ট ট্যাক্স বাড়ে, ব্যাট বাড়ে, এই জন্য একটু দাম। আচ্ছা, মানে এই মডেল যদি এখন না কিনি, রানিং প্রোডাক্ট 3 মাস পরে দাম বাড়তে পারে, মিনিমাম 1000-1500 বেড়ে যায়। তবু আমরা এই অফারটা দিচ্ছি, ডাইস ওভেন কিনলেই পাবেন ডাইস 4টা ফ্রি। ওকে, ঠিক আছে। প্রাইস আশা করি থাকবে এটাই, বাড়লেও 200-400 টাকা বাড়বে, আর বেশি আশা করি না, বাড়বে না। আচ্ছা, ঠিক আছে। আমার কাছে দেখেন, এটা সুইচটা দেখেন, এটা হলো টেম্পারেচার, কত হিটে কাজটা করবেন। এটা হলো কয়েল, আপনি কয়েলের উপরেরটা, এটা হলো নিচেরটা, এটা উপর নিচ দুইটাই। আর এটা হলো মুরগির গ্রিল, এটা ঘুরাইলে এখানে আসবে। আর এটা উপর নিচ দুইটা কয়েলে চলবে, এবং মুরগির গ্রিলে হবে এটা। এটা টেম্পারেচার মানে সময় টাইম কতটুক দিব, হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ওকে, দেখেন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। গুড, ঠিক আছে। প্রতিটা ওভেনে কিন্তু ইলেকট্রিক ওভেন একই সিস্টেমের নিয়মগুলো একই। যার শুধু এটাতে কি আছে, একটা ফাংশন বেশি,
শুধু মুরগি গ্রিলের কাজ করার জন্য যে এটা একটা সুইচ বেশি সেটা আলাদা করে দিছে, আর বাকিগুলো কয়েলের জন্য আলাদা, আর এই পাশে হচ্ছে একসাথে করা। হ্যাঁ, এটা এই তিনটার মাঝখানে এখানে এই ফাংশনের মধ্যে দুইটা আইটেম ফাংশন বাড়াই দিছে। ওকে ওকে, ঠিক আছে। তো এটা যারা নেবেন আমাদের কাছ থেকে আমরা অফার দাম দিচ্ছি, প্রথমে বলে দেই এটা মিনিমাম 2 থেকে 3 মাস পর্যন্ত থাকবে এটা দাম। আচ্ছা, এটা বর্তমানে হলো 7,800 টাকা দাম। এটা হচ্ছে 25 লিটার, 25 লিটারটা এই যে হচ্ছে বক্স 25 লিটারটা, এটা আপনাদের জন্য রাখবো একদম 6,800 টাকা। 6,800 টাকা ওভেন, মাত্র 6,800। আচ্ছা, এটাতে কিন্তু খাবারও গরম করতে হবে, সেক্ষেত্রে কিন্তু একটু সময় লাগবে বেশি। ওকে, আমরা একটা জিনিস জানি মাইক্রোওয়েভ ওভেনে দ্রুত হয় 1 মিনিট, এটাতে লাগবে 5 মিনিট। এটা পাত্রটা গরম হবে, মাইক্রোওয়েভ পাত্রটা গরম হয় না। আজকে কিন্তু আমরা চা করে খাইতে যাবো ইনশাআল্লাহ, শিওর গরম করে খাওয়াবো ইনশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে। তো এটাতে একটু পাত্র গরম হবে এবং একটু সময় লাগবে বেশি। আচ্ছা, এটা গেল। তারপর হলো 25 লিটারটা বলি, সেম স্টাইলে 25 লিটার, যেটা 38 লিটার। 38 লিটারের মাঝখানে একটা 25 আছে। আচ্ছা, এটার ভিতরে 25 হ্যাঁ, আছে। 25 সেম জিনিস 25 আছে। 25 লিটার যারা নেবে তাদের জন্য এটা 9,000 টাকা প্রাইস, 9,000 রাখবো না, আচ্ছা, একদম 7,800। এইটা তাহলে কত লিটার ভাই? এটা হলো আপনার 25 লিটার, ওটা হলো 32 লিটার। আচ্ছা আচ্ছা, 32 লিটার 7,800, 6,800 হলো 25 লিটার। আচ্ছা, এই যে 25 লিটার আবার বুঝে নেই ভাই, 25 লিটারটার দাম হচ্ছে 6,800, এর মাঝখানে 32 লিটার আছে, সেটার দাম 7,800। এটা হলো 38 লিটার, এটা ওপেন করছে যেটা 38 লিটারটা ওপেন যেটা করছে, এটার দাম আমরা রাখতেছি 9,000 টাকা। 9,000 টাকা, 7 টাকা থেকে ডাইস ফ্রি ভাই। ডাবল গ্লাস একটা আছে, আরেকটা আইটেম বেশি পাবেন দেখেন। এটা হলো মিয়াকোর 36 লিটার, এটা তো কিন্তু 4টা সুইচ পাবো। ওকে, এটা রেড কালার ফ্রেমটা, ভিতরে কিন্তু নন স্টিক, এগুলা কিন্তু সিলভারের ভিতরে, এটা নন স্টিক, এটা নন স্টিক কোটিং করা। এটার সাথে সেম আইটেম পাবো, একটা আইটেম বেশি পাবো এখানে, ফিশ স্টিক কি? হ্যাঁ, এটা চিকেন করতে পারবো, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবো, বাদাম ভাজা, ফিশ করা, এগুলো ছোট দানা যত রকম ভাজার কাজ আছে তা করতে পারবো। এটার মাঝখান দিয়ে এটা একটাই নিব। আর এটা সেট করার জন্য আমরা এই মুরগি গ্রিলের কাঁটাটা আছে না, এটা ইউজ করব। আচ্ছা, এটা যার শুধু এটা খুলে এটা বাদ দিব, বাদ দিয়ে এটার এই গ্রুপ আছে, এটা ভেতরে ঢুকাই দিব, এটা ঘুরে ঘুরে হয়ে যাবে, ভাজি ফ্রেঞ্চ ফ্রাই সব কাজ করতে পারবো আমরা। আসলে ভাই এমন সুন্দর একটা সিস্টেম বের করে দিয়েছে মিয়াকো, বলার মতো না। এটা কিন্তু বাংলাদেশে একমাত্র মিয়াকো বের করছে এই সিস্টেম। ওকে ভাই, এটা হলো 36 লিটার। আমরা একটু এখানে দেখেন বক্সটা দেখাই, এটা হলো 36 লিটার। এই যে এই পাশে 36 লিটার, এটা মিয়াকোর। এই দেখেন বক্সটা, এটা বাস্কেট সহ বক্স, এটা 36 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, তো এটা যারা নেবেন এটা কিন্তু তাদের জন্য অফার দাম ভাই। কত? এটাও কিন্তু আমরা 10,800 টাকা সেল করি। এখন কত? এখন বর্তমান দিলে একদম হলো আপনার 9,000 টাকা। 9,000 টাকা 36 লিটার, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা স্ক্রিনে যেটা। ওকে, আচ্ছা ভাই, এখানে গেল এটা। তারপর আমরা আরেকটা জিনিস দেখাই, যমুনা বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড। যমুনা এটা বাংলাদেশের একটা কোম্পানি। 1 বছর যদি কোনো প্রবলেম হয় আপনি বাসা যায় ঠিক করে দেবেন। বাংলাদেশে কিন্তু এই সার্ভিসটা কোনো কোম্পানি দিয়ে থাকে, ঘরে সার্ভিস, হোম সার্ভিস দিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, যদি কোনো প্রবলেম দেখা যায় 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা চেঞ্জ করে দিয়ে আসবে। আচ্ছা, এর পরবর্তীতে 5 বছর ফ্রি সার্ভিস, শুধু 5,000 টাকা দিবেন, লাগাই দিয়ে আসবো আমরা। ওকে, হ্যাঁ, আপনার এখানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে, আপনার বাসা যে জায়গায় ঠিকানা এখানে ঠিক করে দিয়ে আসবে। এই সুবিধা কোথাও পাবেন না। আপনি গ্রামে বসে কিনতেছেন, ওখানে লোক পাঠাই দিব আমরা। ওকে, ঠিক আছে। এটা একটা গ্রিল মাইক্রো ওভেন, যেটা কনভেকশন মাইক্রো ওভেন বলে যেটাকে। এটা আপনার কেকের আমরা একটা সুবিধা দেখাই আপনাদেরকে। এটার সাথে কি থাকবে, এই যে দেখেন, প্রত্যেকটা একটা ওপেন করছি, গ্যারান্টি কার্ড, প্রত্যেকটা মালের সিরিয়াল নাম্বার আলাদা আলাদা। যেগুলো জেনুইন প্রোডাক্ট, মানে মোবাইলের আইমিআই এর মতো প্রত্যেকটা সিরিয়াল পাবেন আলাদা আলাদা। হ্যাঁ, আর এগুলো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ক্যাটালগ পাবেন, কিভাবে কি করতে হয় দেখতে পারবেন। হ্যাঁ, একটা গেল এটা। আর একটা বলি, অনেকে বলে মাইক্রো ওভেন কখন বুঝবেন আর কনভেকশন ওভেন কিভাবে বুঝবেন। সহজ কথা হলো এটা, যেটা কনভেকশন ওভেন থাকবে এটার মধ্যে একটা মেটালের গ্রিল থাকবে। আচ্ছা, কারণ এই মেটালটা কিন্তু মাইক্রো ওভেনে ইউজ করা যায় না, আগুন ধরে যায়। এটা কনভেকশন গ্রিল তিনটাই আছে একটার মাঝখানে, সবটাই বেকিং এর কাজ করতে পারবেন, গ্রিলের কাজ করতে পারবেন, মাইক্রো ওভেনে কাজ করতে পারবেন। ওকে, আচ্ছা, এখানে আমি একটু পানি গরম করে দেখাই ভাই। এখানে দেখেন, এখানে আর কি পাবো আমরা, এখানে আপনার কাচের একটা প্লেট পাবো, কাচের একটা ডাইস, এটা এখানে বসানো আছে, গ্রুপ অনুযায়ী বসে যাবে। আমরা এখানে দেখেন পানি দিছি, এটা কিন্তু একটা সাধারণ নরমাল পানি, ঠান্ডা পানি। হ্যাঁ, নরমাল পানি দিছি, আপনারা ভাবেন গরম পানি দিছে। ওকে, দেখেন এটা আমরা 1 মিনিটের মধ্যে একদম চা যে আমরা খাই গরম, এরকম গরম করব। টাইমার ফাংশন আছে, মাইক্রো, গ্রিল, কনভেকশন, তিনটা ফাংশন হলে এখানে দিব সুইচ দিয়ে। মাইক্রো দিলে মাইক্রোতে আছে, এখন এখানে চেঞ্জ করব, এখানে চাপ দিলে কিন্তু চেঞ্জ হবে। ওকে, এখানে টাইমার দিব, টাইমার দিয়ে আমরা আপনার টাইম সেট করে দিব, কয় মিনিট দিব। হ্যাঁ, দিয়ে আমরা স্টার্টে দিয়ে দিব এটা। হ্যাঁ, ক্যান্সেল করলাম, টাইম দিব, আমরা এখানে টাইম দিয়ে দিব। হ্যাঁ, এবার স্টার্টে, এই যে স্টার্টে দিয়ে দিব। স্টার্টে দিয়ে দিব, অটোমেটিক। ধরেন এখানে 8 মিনিট দিছি, আমরা 1 মিনিট পর্যন্ত রাখবো, ইউজ করতে পারবো এটা। হ্যাঁ, ওকে। এটা কি সাইজ আছে, কেমন প্রাইস আছে? আমাদের সাইজ আছে দেখেন, 25 লিটার, একটা আছে 20 লিটার, এটা হলো 20 লিটার। আচ্ছা, 20 লিটার। তারপরে আছে আমাদের কাছে 23 লিটার। আচ্ছা, তারপরে আছে 25 লিটার, 25 লিটার। তারপর সবার নিচেটা হলো 28 লিটার। হ্যাঁ, 4টা সাইজের, এটা কনভেকশন গ্রিল ওভেন যেটাকে বলে, 4টা সাইজ এটা। ওকে,
আচ্ছা আমি এক এক করে প্রাইস বলে দিই আপনাকে। দেখেন এটা হলো আপনার সবার নিচের থেকে আসে 28 লিটার। আচ্ছা 28 লিটার থেকে বিগ সাইজ যেটা এটা হলো 24,000 টাকা কোম্পানির শোরুম প্রাইস। আচ্ছা আমরা শোরুম প্রাইস রাখবো না, এটা আমরা রাখবো একদম 18,000 টাকা। 18,000 টাকা, যেটাতে আপনি কেক পিজা ভাই সেই শোরুমের সার্ভিস তো পাচ্ছি। হ্যাঁ সেম, আপনি বাসায় যায় ঠিক করে দিয়ে আসবে, 1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে 5 বছর ফ্রি সার্ভিস পাবেন। 18,000 টাকা। এটা হলো 18,000 টাকা। 28 লিটার সাইজটা, 28 লিটার কনভেকশন গ্রিল ওভেন কিন্তু এটা। ওকে, শুধু মাইক্রো না, এটা শুধু মাইক্রো যেগুলো ওগুলো 13-14,000 পাবেন, কিন্তু ওটা সব কাজ করুন। আবার আলাদা একটা ওভেন কিনেন 10-15,000 টাকা দিয়ে, আলাদা একটা। আর এটা হলো 3-4টার কাজ একলাই করবে। আচ্ছা তারপরে আছে এটা হলো 25 লিটার। হ্যাঁ 25 লিটার গ্রিল কনভেকশন মাইক্রোওভেন, যেটা এখানে কিন্তু গ্রিল কনভেকশন, এটা দাম আছে আমাদের কাছে 21,000 টাকা শোরুম প্রাইস। আমরা রাখতেছি 17,000 টাকা। 17,000 টাকা, 17,000 টাকা আমাদের কাছে নিতে পারবেন। তারপরে আমাদের কাছে এটা আছে আপনার 23 লিটার। এটা হলো আপনার 18,000 টাকা শোরুম প্রাইস, আমরা রাখতেছি এটা হলো 15,000 টাকা। 15,000 টাকা, 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। এরপর হচ্ছে 20 লিটার। 20 লিটার এটা দাম আছে আপনার হলো 16,000 টাকা, আমরা রাখতেছি এটা মাত্র হলো 10,000 টাকা। ওকে, মাত্র 10,000 টাকা, যেটা আমরা এখন কাজ করতেছি 10,000 টাকা। দেখেন এই যে এটা কাজ করতেছে, এটা খুলে ফেলি, দেখি এখন আপনার পানিটা বের করি। এই দেখেন পানি, দেখেন ধোঁয়া উঠতেছে। এই যে দেখেন, একটু নিচে রাখেন, তারপর আমরা এই বাষ্পটা দেখাই। এই যে দেখেন বাষ্প উঠতেছে, ঠিক আছে, একদম পুরো কিন্তু গরম গরম। ঠিক আছে, আচ্ছা ভাই অর্ডার করব কিভাবে? গরম দেখেন, আপনি ধরতে পারবেন না তো। আর পাত্র গরম নয়, পানি গরম, শুধু পানি গরম। এটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেনের আসল কাজ। আর কাজটা হলো এটা। আচ্ছা আরেকটা কথা বলে দেই, মাইক টু ফাংশন যখন কাজ করবেন তখন মেটাল কিছু ব্যবহার করা যাবে না। আচ্ছা, যখন গ্রিল ফাংশনে কাজ করবেন তখন মেটাল ব্যবহার করতেন, বা কনভেকশন ফাংশন করলে তখন মেটাল ব্যবহার করতে পারবেন। ওকে, আচ্ছা ভাই এগুলা যদি কেউ নিতে চায়, সারা বাংলাদেশে কুরিয়ারে দেই, সেই ক্ষেত্রে 1,000 টাকা অ্যাডভান্স করতে হয়, কুরিয়ার মাধ্যমে পাঠাই। যে কোনো প্রান্তে নেবেন, আমাদের এই ঠিকানা যোগাযোগ করবেন। শাকিল কুকারিজ এন্ড বেকিং কর্নার, 133 নম্বর দোকান। এই নাম্বারগুলো ইমো, হোয়াটসঅ্যাপ বা স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, যে কোনো প্রান্তে আমরা দিতে পারবো। ওকে, তো আজকে আমরা আপনাদেরকে এই ওভেনগুলো দেখিয়ে দিলাম। যারা কিনতে চান শাকিল ক্রোকারিজ এন্ড বেকিং কর্নারে চলে আসবেন। আমি একটু ওনাদের শোরুমটা আবার দেখাই দিচ্ছি। এই হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। এখানে কিন্তু লেখা আছে দেখেন, শাকিল ক্রোকারিজ এন্ড বেকিং কর্নার, 133 নম্বর শোরুম। তো শাকিল ভাই আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।